এইভাবে যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই খেলায় থাকছে, দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু আপেল রাখা আছে। এখানে কিন্তু ঠান্ডা ফ্রিজ থেকে আনা পানি রাখা আছে। তিনজন মানুষের চোখ বেঁধে দেওয়া আছে, আর এপাশে পিছনে এপাশে কিন্তু হাতও কিন্তু বাঁধা আছে, তিনজনের কিন্তু হাত বাঁধা আছে। তো আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে যে অল্প সময়ের মধ্যে চোখ বাঁধা অবস্থায় এবং হাত বাঁধা অবস্থায় খুব তাড়াতাড়ি আপেলটা খেতে পারবে, সেই হবে আজকে বিজয়ী। আর তার জন্য কিন্তু আমাদের চ্যানেলের থেকে থাকছে আকর্ষণীয় পুরস্কার। তো খেলাটা আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখুন যে কে বিজয়ী হয়। এখানে কিন্তু ভিন্ন গ্রামের লোক অংশগ্রহণ করছে। তো আপনার নাম কি? মোহাম্মদ সলমান। আপনার বাসা কোথায়? বাংলাপাড়া। আপনার নাম কি? মোহাম্মদ নজরুল ইসলাম। আপনার নাম কি? মোহাম্মদ শিয়াবুদ্দিন। আচ্ছা, ঠিক আছে। আপনার বাসা কোথায়? উল্লাপাড়া। আপনার বাসা কোথায়? উদুনিয়া। স্থানীয়। আমি যখন বাঁশি দেবো আপনারা কিন্তু খেলা শুরু করবেন, ঠিক আছে? দৌড় দিবেন। ঠিক আছে, দেখা যাক আজকে মানে অল্প সময়ের মধ্যে যে আপেল খেতে পারবে সেই কিন্তু বিজয়ী, ঠিক আছে? মজার হচ্ছে, দেখা যাক। আসলে যে বিজয় আসলে চোখ বাঁধা অবস্থায় এইভাবে যে আপেলটা খাচ্ছে কষ্টকর বিষয়। অলরেডি মানে খেয়ে ফেলছে, ধরা চলে যে আসলে অলরেডি কিন্তু খেয়ে ফেলছে। আচ্ছা, আসলে আগেই বলা যাবে না, কারণ মুখে নিতেই পারে, খাওয়া শেষ করতে পারবে, সেই হবে আজকে বিজয়ী। আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি? মোহাম্মদ সলমান। সোহেল ভাই কিন্তু অলরেডি জিতে গেছে।